হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দিস ইজ রবিন অ্যান্ড ওয়েলকাম টু রবিন অ্যান্ড পেটস। সকাল সকাল পাখিদের জন্য কিছু কেনাকাটা করে আনলাম, যেমন ক্যালসিয়াম, মিনারেল, মাটির হাঁড়ি, পাখির খাবারের পট, ফিল্টার, ফ্রুটস, সিড মিক্স। লাস্ট ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের একটা স্পেঞ্জেল সিঙ্গেল ফিমেল আছে, ওর জন্য মেল নিয়ে আসছি আজকে। এই হলো সেই মেলটা, কিছুক্ষণ আগে আনলাম বাসায়, এনেই কেবল খাঁচায় রাখলাম। লাস্ট ভিডিওতে এই বাচ্চাগুলোকে আরও ছোট ছোট দেখিয়েছিলাম, এক সপ্তাহের মধ্যে মাশাআল্লাহ আরও বড় হয়ে গেছে। টেম সাইজ এই ধরনের বিভিন্ন মিউটেশনের টেম সাইজ বাচ্চা বুকিং দেওয়ার জন্য আমাদের রয়্যাল বার্ডস বিডিতে নক করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। বর্তমান ক্লাসিক আর পাইট পেয়ারটার অবস্থা হচ্ছে এরকম, বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে, হাড়ি থেকে মাল সাথে দেওয়ার পর মোটামুটি নিজেরাই খেতে পারছে। আর 3-4 দিনের মধ্যে হয়তো খুব সম্ভবত সেলফ ফিড হয়ে যাবে। এরপরে হচ্ছে পিকুর বর্তমান অবস্থা হচ্ছে, আসলে পিকুর গ্রোয়িং টাইম। ভেবেছিলাম যে আসলে ওকে কমপ্লিটলি ট্যাম করতে পারবো, কিন্তু আসলে ওর এখন গ্রোয়িং টাইম হওয়ার কারণে ও প্রচুর অ্যাগ্রেসিভ থাকে, আর খাঁচা থেকে বের করলে উড়াউড়ি করার চেষ্টা করে, যেহেতু রুমে ফ্যান ছাড়া থাকে। তো এখন খুব একটা বের করছি না, খাঁচায় রাখছি ওকে। সবাই দোয়া করবেন পিকুর জন্য। এরপরে হচ্ছে সিডাব্লিউ পেয়ারটার বর্তমান অবস্থা হচ্ছে, ফিমেল পাখিটা আরও 3টা ডিম পেড়েছে, টোটাল 6টা। ডিমগুলোর মোটামুটি সবগুলোই জমেছে মাশাআল্লাহ। বাচ্চা ফোটারও সময় হয়ে আসতেছে কাছাকাছি, হয়তো আগামী সপ্তাহে অথবা নেক্সট ভিডিওতে আমরা বাচ্চার প্রোগ্রেস দেখাতে পারবো ইনশাল্লাহ। এই যে হচ্ছে ডিমগুলো, ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, তারপরে দেখানোর চেষ্টা। সিড মিক্সের সাথে এক্সট্রা কিছু সূর্যমুখীর বীজ এনেছিলাম, ওগুলোকে একটু মিক্স করে নিচ্ছি, কারণ খুব বেশি হয়ে গেলে পাখির গরমের দিনে গরমটা আরও বেশি লাগবে, সেক্ষেত্রে পাখি হিট স্ট্রোক করার অনেক সম্ভাবনা থাকে। তো যাই হোক, এবার তাহলে স্পেঞ্জেল পাখি দুটাকে একই খাঁচায় দেওয়া হোক। মেল পাখিটাকে তো এনে খাঁচায় রেখেছি, এবার ফিমেল পাখিটাকে ধরে মেল পাখিটার সঙ্গে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিলাম একসঙ্গে। শুরুর দিকে একটু ঝামেলা করবে, দুজন মারামারি করতে চাইবে। এই যে বললাম না, শুরু হয়ে গেছে মারামারি। যাক, ব্যাপার না, আস্তে আস্তে বন্ডিং হয়ে কেয়ার নিয়ে নেবে, সমস্যা নেই। দোয়া করবেন এই জোড়াটার জন্য। এরপরে হচ্ছে স্পেঞ্জেল আর ক্লাসিক ব্রাউনলেস ইয়েলো ফেসের যে পেয়ারটা, ওরা এখনও ডিম পারে নাই, হয়তো খুব শীঘ্রই পারবে ইনশাল্লাহ, দোয়া করবেন। ফিমেলটা নিয়মিত হাঁড়িতে যাচ্ছে এবং ডিম পাড়ার আগের যে সিমটমগুলো থাকে ওগুলো আছে। এরপরে হচ্ছে স্পেঞ্জেল মেল আর গ্রিন ইয়েলো ফেসের যে পেয়ারটা, এরা হয়তো আজকে না হলে কালকে ডিম পেড়ে ফেলবে ইনশাল্লাহ। ফিমেলটা আমাকে দেখে হাঁড়ি থেকে বেরিয়ে আসলো। এরপর হচ্ছে ডিএফ পরিবার, ইয়েলো ডিএফ অ্যান্ড হোয়াইট ডিএফ জাপানিজ। ইয়েলো ডিএফ একজন আরেকজনের প্রতি খুবই কেয়ারিং একটা পেয়ার। এর নিচে হচ্ছে হোয়াইট ডিএফ, আসলে এখানে ফিমেলটা খুবই লাজুক। এই যে আমাকে দেখে চলে গেল, আসলে খাঁচার কাছে আসাই যায় না, কারণ ও হয়তো আজকে রাতে হয়তো সম্ভবত ডিম পারবে। সবাই দোয়া করবেন আমার পাখিদের জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যারা সাবস্ক্রাইব করেছেন, ফেসবুকে ফলো করেছেন, সবাইকে ধন্যবাদ। যারা করেননি এখনও, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, অ্যান্ড ডোন্ট ফরগেট টু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম।